সো হ্যালো গাইজ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা আছে, এখানে আছে টক জল আছে এবং এখানে স্পাইসি আলু মাখা আছে, খুব সুন্দর। তো এখন আমি এই ফুচকাগুলো কতগুলো খেতে পারি সেটাই আপনারা দেখুন। আমি চ্যালেঞ্জ করছি এগুলো সবগুলো খাওয়ার, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন প্লিজ। আমার ভিডিও আপনারা দেখছেন, খুব ভালো লাগছে, আমি সেই জন্য করে আরও ভিডিও ছাড়ছি, আপনারা দেখুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান চালু করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো থ্যাংক ইউ সো মাচ। তো চলুন ফুচকা দুর্দান্ত ফুচকা শুধু মেয়েরা খায় না, আমরাও ছেলেরা খাই, সেটা প্রমাণ করছি। দুর্দান্ত। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। দুর্দান্ত। Wow. Wow.
দুর্দান্ত। প্রচন্ড ঝাল হয়েছে।